নমস্কার সবাইকে, আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তবে আজকের রান্নাটা খুবই কমন, চিকেন রান্না করা। সবাই মাংস রান্না করতে পারো আমি জানি, তবুও আমি আমারটা একটু শেয়ার করলাম। আমি প্রথমে মাংসটা ধুয়ে নিয়েছিলাম, আর আমার যা যা লাগবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যা যা ছিল সব কিছু কেটে নিয়েছি। তারপর কী করলাম, একে একে মিক্সিতে আমি কয়েকটা শুকনো লঙ্কা, তার সাথে আদা, রসুন আর কাঁচা লঙ্কাগুলো পেস্ট করে নেব। অ্যাকচুয়ালি একটু কালারের জন্যও বলতে পারো শুকনো লঙ্কাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা কতটা ঝাল হবে না হবে, এমনিতেও চিকেনে শুকনো লঙ্কা দেওয়াই যায়, ভালোই লাগে। ঝালটা ঠিকঠাক মতো করতে গেলে শুকনো লঙ্কা কয়েকটা ব্যবহার করতেই হয়। তোমরা চাইলে নাও করতে পারো, যাদের শুকনো লঙ্কা খেলে অসুবিধা হয় তারা নাও করতে পারো। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে যতটুকু জিরা গুঁড়ার দরকার আমি জিরা গুঁড়ো নিয়ে নিচ্ছি। মিক্সিতে একেবারে দিয়ে ওই গুঁড়োটাও যদি একদম ভালো করে পেস্ট করে নিই, তাহলে আমার মনে হয় টেস্টটা হয়তো বা আরও বেশি ভালো আসে, ফ্লেভারটা ভালো আসে। তো সাথে নিয়ে নিলাম ধনে গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমাদের রান্নায় যতটুকু প্রয়োজন ওই বুঝে তোমরা তোমাদেরটা নেবে। আমি আমার এখানে যতটুকু চিকেন ছিল ওইটার সাথে যতটুকু দরকার ততটুকুই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছিলাম। তো একটু জল দিয়ে নিচ্ছি, নাহলে তো অনেক ড্রাই হয়ে যাবে। তো আমি এখন মিক্সিতে সবটা পেস্ট করে নিচ্ছি। মিক্সির সাউন্ডটা এত বেশি ছিল তাই আমি সাউন্ড অফ করে দিয়েছি। তো আমি যেহেতু একা হাতে ভিডিওটা করছি, তো মাঝে মাঝে কিছু কিছু ক্লিপ মিস হয়ে গেছে। তো এখানে আমি তেল দিয়ে নিয়েছি, আর যেটা আমি মিক্সিতে পেস্ট করেছিলাম ওই পেস্টটা সাথে হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ নিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে আমার মনে হয় চিকেনের টেস্টটা খুব ভালো আসে। তো এখন ঢাকা দেওয়ার আগে আমি মাংসটার ওপরে কিছু টমেটো যে কেটেছিলাম ওইগুলো দিয়ে আমি এটা ঢেকে দেব। তারপর কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা তুলে নেব আর কি। তো এখন আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি কড়াইয়ে আগেও কিছুটা তেল ছিল, তবে চিকেন রান্নার সময় কিন্তু চিকেন মাটন যাই রান্না করো তখন কিন্তু তেলটা পরিমাণে একটু বেশিই লাগে। এখানে আমি আস্তা মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে তেজপাতা, কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ আর গোলমরিচগুলো আমি সবগুলি একটু থেতো করে নিয়েছি। যাই হোক, এখন আমি তেলের মধ্যে এগুলো সব দিয়ে দিলাম। তারপর যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, একটা পেঁয়াজকে 4 ভাগ করে আমি কেটেছি, ওই পেঁয়াজগুলোও আমি দিয়ে নেব। ওইটা চিকেনটার সাথে একদম একসাথে মেখে রেখে দিলেও হয়। তো আমি আবার কি করি, চিকেনের সাথে না মেখে আমি পেঁয়াজটা আগে একটু তেলে হালকা করে ভেজে নিই, তারপর ওইটাতে আমি চিকেনটা দিই আর কি। তো এখন আমি একটু আস্ত গরম মশলা যেগুলো আছে যা যা দিয়েছি আমি সম্বাসের জন্য, ওইগুলো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে স্মেলটা অনেক ভালো আসে। তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতেই পারো যে তোমরা আর কী রকমের চিকেন রান্না করতে পারো। আমি যদিও খুব একটা পারি না, আমি সাধারণটাই পারি আর কি, আর কখনো চেষ্টাও করিনি অন্য কিছু যদিও। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আমি একটু হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। হালকা সোনালি রং হয়ে আসতেই আমি কি করব, চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম ওই চিকেনটা এটার মধ্যে দিয়ে দেবো। ভিডিওতে বোঝা যাচ্ছে না, তবে আমি কিন্তু চিকেনটা ম্যারিনেট করে প্রায় 30 মিনিটসের মতো রেখেছিলাম। তো দেখো, পেঁয়াজগুলো কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। তো তারপর আমি কি করব, এটাতে আমার যে ম্যারিনেট করা চিকেনটা রয়েছে ওই চিকেনটা সবকটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার চিকেনটা সবকটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, ভালো করে তেলটার সাথে পেঁয়াজটার সাথে চিকেনটা মিক্স করে নিচ্ছি। চিকেন রান্না করার সময় ঢাকা দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু তাও আমি ঢাকা দিয়ে রাখি যেন না ছিটিয়ে পড়ে সব থেকে। আমার আবার একটু রোগ আছে, যেমন ওই গ্যাসটা যদি তেলে ভরে থাকে আমার ভালো লাগে না। আলুটা আগে কেটে ভাজা করতে ভুলে গেছিলাম, আবার হঠাৎ মনে হলো আমার বাবা আবার মাংসতে আলু না দিলে খেতে চায় না। তো আমি আবার পাশেই একটা ছোট কড়াই নিয়ে ওটাতে আলুগুলো ভেজে নিচ্ছি আর কি। সেম একটা আলুকে 4 ভাগ করে নিয়েছি,
আলুগুলো আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, তবে একটু সিদ্ধ হলেই আমি আলুগুলো নামাই আর কি। তো দেখো এখানে কিন্তু আমি জল দিইনি, মাংস থেকে যেই জলটা উঠেছে ওইটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মাঝখানে আমি একটা কথা বলে দিই, আমি যখন চিকেন ম্যারিনেট করি তখন কিন্তু আমি একটা লেবু চিপে দিই, একটা পুরো না মানে একটা স্লাইড লেবু চিপে দিই আর কি। দেখো এটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। চিকেন যখন আমরা কষাই তখন কিন্তু একটু ভালো করে ভাজা করে নিতে হয়, মাংসটা ভালো করে ভাজা না হলে খেতে কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু তখনও জলটা ব্যবহার করিনি, এটা জাস্ট চিকেনটা এমনিতেই এটা কষাচ্ছি, তারপর আমি এটাতে জল দেবো। মাংসটা যত বেশি ভাজবো, ভালো করে ভাজা হলে খেতে অনেকটা ভালো লাগে। যাই হোক, আমার মাংস কষানো অলমোস্ট হয়ে গেছে, মাঝখানে ঝোল দেওয়ার ঠিকটা বাদ হয়ে গেছে। ফুল দিয়ে মিট মশলা দিয়ে আমার রান্না কিন্তু কমপ্লিট। সবাই জানাবে কেমন লাগছে।